আমার ছোট্ট সোনামণিরা, উইয়ার কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব ভেজিটেবলস মানে শাকসবজি নাম। অনিয়ন, ONION, অনিয়ন মানে পেঁয়াজ। টমেটো, TOMATO, টমেটো মানে টমেটো। কিউকাম্বার, CUCUMBER, কিউকাম্বার মানে শশা। চিলি, CHILLI, চিলি মানে কি বলো তো লঙ্কা। তারপর কি আছে পটাটো, POTATO, পটাটো মানে আলু। তারপরে কি আছে বলো তো ফ্রুটস মানে ফলের নাম পড়ব। পাইনঅ্যাপেল, PINAPPLE, পাইনঅ্যাপেল মানে আনারস। তারপর কি আছে পাপায়া, PAPAYA, পাপায়া মানে পেঁপে। তারপর কি আছে লিচি, LITCHI, লিচি মানে লিচু। তারপর কি আছে ম্যাঙ্গো, MANGO, ম্যাঙ্গো মানে আম। তারপর কি আছে লেমন, LEMON, লেমন মানে লেবু। তারপর কি আছে বলো তো ফ্লাওয়ার্স মানে ফুল। লোটাস, LOTUS, লোটাস মানে পদ্ম ফুল। রোজ, ROSE, রোজ মানে গোলাপ। তারপর কি আছে সানফ্লাওয়ার, SUNFLOWER, সানফ্লাওয়ার মানে কি বলো তো সূর্যমুখী। তারপরে কি আছে মেরিগোল্ড, MARIGOLD, মেরিগোল্ড মানে গাঁদা। তারপর কি আছে ডেলিয়া, DAHLIA, ডেলিয়া মানে ডালিয়া। তারপরে কি আছে বলো তো অ্যানিম্যালস মানে জীবজন্তুর পরিচয়। র্যাবিট, RABBIT, র্যাবিট মানে খরগোশ। ফক্স, FOX, ফক্স মানে শিয়াল। তারপরে টাইগার, TIGER, টাইগার মানে বাঘ। তারপর লায়ন, LION, লায়ন মানে সিংহ। ডিয়ার, DEER, ডিয়ার মানে হরিণ। তারপরে কি শিখবো বার্ডস মানে পাখিদের নাম। প্যারট, PARROT, প্যারট মানে টিয়া পাখি। তারপর কি আছে ডাক, DUCK, ডাক মানে কি বলো তো পাতিহাঁস। তারপর স্প্যারো, SPARROW, স্প্যারো মানে চড়ুই পাখি। তারপরে কি আছে আউল, OWL, আউল মানে পেঁচা। তারপরে কি আছে বলো তো পিজন, PIGEON, পিজন মানে পায়রা। দেখেছো সোনামণিরা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।